আজ এমন একটা সম্পর্কের কথা দিয়ে শুরু করব যে সম্পর্ক চিরকালীন, আর সেটি হলো ভাই বোনের সম্পর্ক, তাই না বলুন? জীবনের প্রথম স্নেহটা বোধ হয় সেখান থেকেই শুরু হয়। এমনই এক ভাই বা বোন যদি তার সেই কুঁড়ি অবস্থাতেই স্নেহের ভাণ্ডারটি হারিয়ে ফেলে, কি হবে? শৈশবের সেই যে দুঃখ, সেখান থেকেই তো শুরু হয় সাহিত্য, যেমন পথের পাঁচালী। আরেকটু নিবিড় সম্পর্কের কথা বলতে হয় আমাটির ভেপু। একই জীবন প্রবাহ, কিন্তু আরও শৈশবের কথা। সেখানে অপু হারিয়ে ফেলেছে তার দুর্গা দিদিকে। সেই যে যন্ত্রণাটা শুরু হলো, সেটাই ধরতে গেলে তার শিকড় উপড়ে ফেলার যন্ত্রণা, তাই না বলুন? সেই যে শিকড়টা উপড়ে এলো, এরপর থেকে কিন্তু বিভূতিভূষণের সেই ছোট্ট অপু জন্মে আর কখনো তার শিকড়ে ফিরতে পারেনি। এখানে বলে রাখি যে আমাদের 9টার গল্প ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু আমাটির ভেপু এই গল্পটা ইতিমধ্যে নিয়ে এসেছি আপনাদের জন্য। প্লিজ শুনে জানাবেন আমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, এই বিচ্ছেদ, এই দুঃখটাই চিরকালের সাহিত্যের জন্ম দিয়েছে। করুণ রসই আসলে জানেন মনে থেকে যায়। মধুর রসের চেয়ে করুণ রসের পাল্লাই বোধহয় ভারী। চোখের জলে বুকের হাহাকারকে কিছুতেই আসলে ভুলতে পারে না মানুষ। দেখুন না, সেই কত বছর আগের লেখা একটা কবিতার নাম বলবো আজকে। না, তারও আগে বলা ভালো, একটা চরিত্রের নাম বলি, কাজলা দিদি। কাজলা দিদির নামে সেই কবিতাটিও খুব পরিচিত একটি কবিতা, বিখ্যাত কবিতা। আজও কেমন দেখুন করুণ সুরে বেজে চলেছে। এই কবিতাটাই কিন্তু কবিকে কাজলা দিদির কবি বলে পরিচিত করে দিয়েছিল সেই সময়। কবিতাটির আরেকটি নাম দিদিহারা। রবীন্দ্রনাথ খুব উৎসাহিত করেছিলেন তাকে, মানে যতীন্দ্রমোহন বাগচিকে কবিতা লিখতে। চলুন এবার শুরু করি তাহলে সেই কবিতাটা। হ্যাঁ, আজ শোনাবো যতীন্দ্রমোহন বাগচির লেখা সেই বিখ্যাত কবিতা দিদিহারা, যে কবিতাটি আমরা কাজলা দিদি নামে জানি। আমার এখানে ভাবতে ভীষণ ইচ্ছা করছে সত্যি এই টিউনে। মনে করুন চাঁদটা আস্তে আস্তে ভেসে ভেসে যাচ্ছে আকাশের গায়ে, ঠিক যেমন আমাদের স্নেহের পরশ, ভালোবাসা আমাদের জীবনটাকে ছেয়ে থাকে। ওই ভেবেই আমরা এই টিউনও বানিয়েছি। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলকবালা কাজলা দিদি কই। পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। মাগো মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না গো। আমি ডাকি, তুমি কেন চুপটি করে থাকো, তুমি কেন কেন চুপটি করে থাকো। বলমা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে। আমিও নাই, দিদিও নাই,
মজা হবে, মাগো কেমন মজা হবে। ভুঁই চাঁপাতে ভরে গেছে শিউলি গাছের তল। মারাস নে মা, পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে। উড়িয়ে তুমি দিও না মা, ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন, বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। নেবুর ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। রাত হলো যে, রাত হলো যে, মাগো আমার কাজলা দিদি কই। মাগো আমার কাজলা দিদি কই, কাজলা দিদি কই। জীবনের পথে চলতে আমাদের অনেক সম্পর্ক হারিয়ে যায়। আমরা কোনো এক পথের প্রান্তে তাকে ফেলে আসতে বাধ্য হই। সবটা আমাদের সঙ্গে আজীবন থাকে না, কিন্তু যে সম্পর্কের স্মৃতি আমাদের মনকে আনন্দ দেয়, আরাম দেয়, সেই সম্পর্ক যেন আমাদের সকলের, আপনাদের সকলের মনের মধ্যে জড়ো হয়ে থাকে। আপনাদের একান্ত মনটাকে যেন বড় শুশ্রূষা দেয়। একটু অন্যরকম কোনো দিনে, একটু বেসুরো দিনে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, সুন্দর সম্পর্কে থাকুন, মনের মধ্যে সুন্দর অতীতকে আঁকড়ে থাকুন, আর এগিয়ে চলুন অবশ্যই। আর আমাদের কবিতা শুনতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর শুনতে থাকুন নটার কবিতা, কাব্যে কাব্যে জমজমাট।